তো এই বাইকের ইঞ্জিনের সাউন্ড খারাপ হচ্ছিল, এছাড়া তেল বেশি খাচ্ছিল, ক্লাস হয়ে থাকতেছিল। এর জন্য কিন্তু আমরা ক্লাস সাইড খুলবো। এছাড়া টাইম ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আমরা টাইম ইঞ্জিন পরিবর্তন করে দেবো। পাশাপাশি আমরা টাইম ইঞ্জিন গার্ডারগুলোও পরিবর্তন করে দেবো। কারণ হলো টাইম ইঞ্জিন যখন নষ্ট হয়ে যায়, পাশাপাশি গার্ডারও নষ্ট হয়ে যায়, এছাড়া টাইম ইন অটোটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য কিন্তু আমরা এগুলো পরিবর্তন করে দেবো। ক্লাস প্লেট একদম খেয়ে গেছে, যার জন্য কিন্তু বাইক চিল্লাচ্ছিল, ঠিকমতো টানতেছিল না, ইঞ্জিনের সাউন্ড খারাপ হচ্ছিল। বাইকারের প্রশ্ন হলো তেল বেশি খায়, কিন্তু আসলে এই তেল বেশি খাওয়ার যেগুলো কারণ ছিল আমরা সেই কাজগুলোই কিন্তু করে দিচ্ছি। এখানে কিন্তু একবারে টাইমিং চেন লেগে খেয়ে গেছে, তো গার্ডারটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। এভাবে যদি আমরা সম্পূর্ণ কাজ করে দিই তাহলে কিন্তু আবার সাবেক সাউন্ড চলে আসবে। তো আমরা নতুন অ্যাসেম্বলি এবং টাইমিং চেন লাগিয়ে দিলাম। তো এরপরে আমরা ইঞ্জিন স্টার্ট দিয়ে দেখবো সাউন্ড কেমন।